বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি নেচার অ্যান্ড কালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে। আমরা এই অত্র মন্দিরের শ্রী শ্রী অন্নকূট মহোৎসব লেখা আছে। এইটির মন্দির এই শ্রী শ্রী রাধাকুঞ্জ সেবা কুঞ্জ, রাধা মুকুন্দ সেবা কুঞ্জ, এই মন্দিরের মহন্তের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। প্রণাম। হ্যাঁ, আমরা আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে নেচার অ্যান্ড কালচার। নেচার হচ্ছে প্রকৃতি, কালচার হচ্ছে সংস্কৃতি। আমরা চেষ্টা করি বাংলার চিরায়ত এই সংস্কৃতিকে তুলে ধরতে, ধর্ম আমাদের জীবনাচার। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমি জীবক বড়ুয়া আমার পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাচ্ছি। আপনি যদি আপনার এই মন্দির সম্পর্কে একটু আমাদের ভক্তবৃন্দদের একটু যদি বলতেন। আমাদের মন্দিরটি মূলত 2015 এপ্রিলের 10 তারিখ প্রতিষ্ঠিত হয়। আর প্রত্যেক বছরের মতন আমাদের অন্নকূট মহোৎসব উদযাপন হয়, অনেক ভক্ত সমাগম হয়। আর আমাদের সনাতনীয় বৈষ্ণবী রীতিতে যে প্রোগ্রামগুলো হয় সেই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। জন্মাষ্টমী, রাধাষ্টমী, তারপর আর বিভিন্ন ব্রতাদি উদযাপন করা হয়। আর প্রতি শুক্রবারে চেষ্টা করি আমরা সাপ্তাহিক অনুষ্ঠানটা করার জন্য। এইভাবেই মন্দিরটা চলছে। আচ্ছা, তো এখানে মূলত আপনি একটু বলেছেন বৈষ্ণবীয়, হ্যাঁ। এইটা সম্বন্ধে যদি একটু বলতেন। বৈষ্ণবীয় বলতে কলিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপে উনি আবির্ভূত হয়েছিলেন, কলির ভগবান। আমরা মূলত ওনার আদর্শে, ওনার রীতিনীতিতে যে বৈষ্ণবীয় চিন্তাধারায় উনি জগতে প্রচার করেছিলেন, সেই চিন্তাধারাতেই আমাদের এই মন্দিরটা প্রচারিত হয়। আচ্ছা, এখানকার ভক্ত জনেরা ওনারা মানে কোন কোন ইয়ে থেকে আসেন? এখানকার ভক্তরা বিভিন্ন ইয়ে থেকে আসে, বিভিন্ন জায়গাতে। আমাদের চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রাম থেকেও আসে, তারপর বিভিন্ন এরিয়া থেকে আসে আসলে। বোয়ালখালী থেকে শুরু করে আমাদের ওই রাঙ্গুনিয়া, বোয়ালখালী, বিভিন্ন এরিয়া থেকে আসলে সম্পৃক্ত আছে, যোগাযোগ হয়, আমাদের যোগাযোগ থাকে আছে এখানে। ওখানকার থেকে বিভিন্ন ভক্তরা আসেন এখানে। আচ্ছা, আপনাদের এখানে কোনো বাৎসরিক কোনো উৎসব হয়? ওই যে বললাম, বার্ষিক উৎসব অন্নকূট মহোৎসব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটি কোনো তিথি বা হ্যাঁ, এটা আমাদের মূলত ওই তিথিটা হচ্ছে ওই আপনার কালী পূজার পরপরে। কালী পূজাটা প্রসিদ্ধ আমাদের সনাতনে। কালী পূজার পরপরে কালী পূজাটা অবশ্যই হয়। আর এটা প্রতিপদ থেকে 1 সপ্তাহের মধ্যে করতে হয়। আমরা ওই 1 সপ্তাহের মধ্যে প্রথম শুক্রবার যেটা, ওটাতেই আমাদের বার্ষিক অনুষ্ঠানটা হয়। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যদি নতুন কোনো ভক্ত পুণ্যার্থী যদি আপনাদের মন্দির দর্শনে আসতে চান, সেক্ষেত্রে কিভাবে আসবেন যদি আপনি লোকেশন? পথ পরিচিতিটা আমাদের হচ্ছে মূলত পতেরহাট নোয়াপাড়া, আমাদের এই রাউজানের দক্ষিণ রাউজান পতেরহাট নোয়াপাড়া মেয়ে মার্কেট হয়ে ডুল্লাপাড়াতে এসে 2 মিনিটের রাস্তা হেঁটে এসেই আমাদের এই মন্দিরে আসা যাবে। আর যে কেউ যে কোনো সময়, আচ্ছা, সর্বত্র জনগণের জন্য একেবারে উন্মুক্ত এটা। আপনার যদি নামটি একটু যদি আমার নাম হচ্ছে শ্রী ঠাকুর নরোত্তম দাস বাবাজি মহারাজ। আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আসার বিষয়ে, সেক্ষেত্রে যদি আপনার মোবাইল নাম্বারটি যদি একটু। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01813996086 একটা আছে, আরেকটা হচ্ছে 01689792479। এই নাম্বারে যোগাযোগ করলে মন্দিরে অবশ্যই আসা যাবে। ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটি প্রশ্ন করতে চাই। ব্রত চলমান সময়কে ঘিরে এটি একটি আসলে খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই জনজীবনের জন্য, জনস্বার্থের জন্য, জনস্বাস্থ্যের জন্য। সেটি হচ্ছে বর্তমানে যে করোনা ভাইরাস যে মহামারী আকার ধারণ করেছে বিশ্বব্যাপী, আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি মানুষের জীবনাচারকে জীবনাচারে অভ্যস্ত হলে মানুষ এই ধরনের পরাজিকা থেকে মুক্তি পাবেন, এই সম্পর্কে যদি আপনার কোনো
দিক নির্দেশনা থাকে? আসলে এগুলো শতাব্দীব্যাপী আমরা দেখি, শতাব্দীব্যাপী ১০০ বছর পর একটা একটা মহামারী আমাদের পৃথিবীতে থেকে ঈশ্বর কৃপা করে দেন কি আমাদের মাধ্যমে হয়। তো পূর্বের যে মহামারীগুলো এসেছিল সেগুলো আমরা যথেষ্ট মনোবল, সাহস এবং আমাদের এগুলো দিয়ে আমরা মোকাবেলা করেছি। ঠিক এইভাবেও করোনা ভাইরাসটিকে আমরাও মোকাবেলা করব, অবশ্যই করতে পারবো। আর বিশেষ করে আমরা বলবো যেহেতু আমরা স্ব সম্প্রদায়ের সৃষ্টিকর্তা আছেন, আমি মনে করি ওনার শরণাপন্ন হলেই এই সমস্ত বড় বড় এই মহামারীগুলোকে আমরা অতি সহজ একেবারে মোকাবেলা করতে পারি, ঈশ্বরের ধন্যবাদ। প্রতি যদি আমাদের বিশ্বাসটা আর দৃঢ় করি। আপনি কি করে ভক্তবৃন্দকে কোনো আহ্বান জানাবেন? তাদের জীবন আচারে কোনো পরিবর্তন কি আসা দরকার? আসলে প্রত্যেকটার তো অবশ্যই এরকম উদ্দেশ্য থাকে, প্রত্যেক ধর্ম যাজকগণদের। ঠিক আমাদেরও একইভাবে বলবো আমরা, যে আমরা সবাই মিলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রেরিত এই বৈষ্ণবীয় রীতিনীতিতে আসলে এই আমরা যারা সনাতনী আছি, যদি এটা একটু বিবেচনা করে বা দেখে যদি এগুলো আচরণ করা হয়, আমার মনে হয় এগুলো দূর করা যায়, এগুলো ঈশ্বর দূর করা যাবে। এবং সবাইকে আমি আহ্বান করবো যে আপনারা অবশ্যই আমাদের যে ব্রতগুলো আছে, একাদশী ব্রত, হরির নাম, জবাদি ইত্যাদি করুন। দেখবেন আমরা সমস্ত বড় বড় বিপদ থেকেও নিজেকে রেহাই পেতে পারবো, পারপার্শ্বিক গন্ধেও আমরা রক্ষা করতে পারবো। শ্রী চৈতন্য মহাপ্রভুর কোনো মহামূল্যবান বাণী যদি আপনি ভক্তদের উদ্দেশ্যে যদি একটু বলতেন। মহাপ্রভুর বাণী হচ্ছে, হ্যাঁ, মহাপ্রভু আসলে তো অনেক বাণী, উনি বাঙালি ছিলেন, আমাদের বাংলাতেই জন্মগ্রহণ করেছেন। বাঙালির হিয়া অমেয় মতিয়া নিমাই ধরেছে গায়া, বাঙালি ছিলেন উনি। আর বাঙালির গন্ধের মহাপ্রভু সর্বত্রই হরির নাম এবং একাদশী ব্রতাদি করার জন্য উনি পৃথিবীতে উনি সব ভক্তগণদের উনি বলে গেছেন এবং উনি নিজেও করেছেন, এটা নিজে করিয়া ধর্ম জীবকে শিখালেন। উনি আচরণ করে আমাদেরকে এই শিখালেন। আচ্ছা, আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আবারও বন্দনা নিবেদন আপনাদেরকেও করছি আপনার শ্রীচরণে। আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এত আসলে এই করোনা ভাইরাসটি এবং এত সময়ের মধ্যে যে এখানে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। জি, ভালো থাকবেন। নমস্কার। আমি একটু মন্দিরটি আপনার হ্যাঁ, অনুমতিক্রমে একটু হ্যাঁ। দেখাতে চাই। আপনি একটু আমাদের ব্যাখ্যা যদি করেন। ব্যাখ্যাটা হচ্ছে আমাদের রাধা মুকুন্দ সভাকুঞ্জ, তথা এই মন্দিরের শ্রীবিগ্রহ হচ্ছে শ্রী মুকুন্দ, আর বামে আছেন রাধা, আর ওই যুগল কিশোর গোপাল আছেন, মহাপ্রভু আছেন, সর্বস্বামী আছেন, আর গুরু ভগবান আছেন, গুরু পরম্পরা। আচ্ছা, আচ্ছা। এখানে কি সকাল সন্ধ্যা প্রার্থনা? না, এটা বলা যাবে না। পঞ্চকালীন সেবা হয়। আচ্ছা, আচ্ছা। পঞ্চকালীন। প্রিয় দর্শক, আমি একটু পুণ্যার্থী গণকে আমি একটু মন্দিরের বাহির থেকে এখানে একটি গ্লাস আছে, এখানে প্রবেশাধিকার সংরক্ষিত আছে। আমি গ্লাসের বাইরে থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর মহন্ত জি তো তিনি বলেছেন এই মন্দিরের উদ্দেশ্য আদর্শ সম্পর্কে। আসলে এটি গ্রামীণ পরিবেশে এত সুন্দর পরিপাটি, এত পরিচ্ছন্ন, প্রশান্তিদায়ক এই মন্দিরটি আপনারা না আসা পর্যন্ত আসলে এটি ব্যাখ্যা করা আমার পক্ষে সম্ভব নয়। এটি একটি জবা ফুল, অনেকগুলো জবা ফুল। অনেক সুন্দর ভাবে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেছেন, যিনারা করেছেন তাদেরকে অবশ্যই সাধুবাদ প্রদান করছি। আপনারা নিশ্চয়ই এই পুণ্যধামে আসবেন, আপনারা পুণ্য অর্জন করবেন। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে এই মন্দিরটি যারা প্রতিষ্ঠিত করেছেন সবার ইহ পারলৌকিক মঙ্গলময় জীবন কামনা করছি। একই সাথে আপনারা যারা দেখছেন তাদেরও যেন মঙ্গল হয়। সবার সুখ সমৃদ্ধি কামনা করছি। একই সাথে এই বর্তমান সময়ে বয়ে চলা মহা দুর্যোগ করোনা ভাইরাস, এটি থেকে যেন সবাই মুক্তি লাভ করে মহাপ্রভুর কৃপা বর্ষিত হোক সবার জীবনে।
সকলের পূর্ণময় জীবন কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্রেক্ষাপটে, জীবন অথবা ধর্ম নিয়ে আরেকটি ভিডিও হয়তো আমরা আপনাদের সামনে আনবো। সেই পর্যন্ত সুস্থ সুন্দর থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপে রাখবেন অবশ্যই অবশ্যই, এবং আমাদের এই ভিডিওটি কেমন মনে হয়েছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলের দীর্ঘায়ু এবং নিরোগ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।